Bun bubble. हेलो गाइज अस्सलाम वालेकुम बांग्ला कथार मेला यूट्यूब चैनल पक्ष के आबारों अपना देखे स्वागतम। तो आज के टाइटल देखे अवश्य बुझते आज के मैचटा आज के वीडियो की नहीं आज के हे रैंक मैचे सहजे अपना क्यों बुए आनबें और रैंक क्यों अपना प्लस करबें बसि बेसि प्लस करबें से देखिए देव और आज के एन जो मैचता खेलब से दूजन मैन खेलब स्कॉट वर्सेस डिओ खेलब मैं दूजने टीम मेट ठीक है दोनोंजने टीममेट को सार्वाइव कर मैचा जीते निब। तो अपन के सजेस्ट करब जो फैक्टरी छादर ऊपर जो दुटा डब्बा आईने अपना सब समय नामबें ये जो नामें तो हमें यान अपना दु जन जी टीममेट और आपनी जो ये नामें तो हमें अपना सार्वाइव कर सहजे मैचा जीते प्लस नीते जदिव मैचे बुया ना आनते पर आपनारा प्लस आनते पर और ये अपन रैंक पुश करते रैंक खूब सहजे अपना बाड़िए नीते अपन रैंक। सो जरा वीडियोटी मिस ना करते चान अवश्य रैंक मैचे जरा बोलते हैं जो क्यों प्लस पा शुद्ध माइनस कई एनिमी साथे पारते मरे जाए तादर के हमें सजेशन दीते जो आपनारा कि करें फैक्टरी छादर उपरे पड़ें और जो फैक्टरी छादर उपरे नामबें तक अवश्य एक जिनिस निये नामबें से आपनारा कखनो भूल करबें ना से हे आपनारा एयर ड्रॉपटा निये नामबें हाथे जे एयर ड्रॉपटा थाके ओई एयर ड्रॉपटा हाथे निये नामबें और एयर ड्रॉपटा आपनादेर फुल होते होते आपनादेर प्राय दुई थेके तीन मिनट समय निबे। तो अपनारा एयर ड्रॉपटा जखन निये निबें हाथे निये जखन आपनारा नामबें फैक्टरी छादे तखन आपनारा एइभाबे लाड़ाचाड़ा करबें माने एक जायगाय जदि बसे थाकेन ताहले किन्तु एयर ड्रॉपटा किन्तु चार्ज होबे ना देखुन एयर ड्रॉपटा किन्तु अलरेडी चार्ज होच्छे आमि किन्तु एखान थेके ओइखाने ओइखान थेके ओइखाने लड़ाचड़ा करतेछि। सो आपनारा जदि एइभाबे लड़ाचड़ा करेन जत ताड़ाताड़ि लड़ाचड़ा करबेन तत ताड़ाताड़ि आपनार एयर ड्रॉपटा ताड़ाताड़ि चार्ज होते थाकबे सो फुल होते थाकबे और एयर ड्रॉपटा आपनि जदि चार्ज हो जाए ताहले किन्तु आपनि एखाने एयर ड्रॉपटा फेले आपनि एखान थेके ड्रॉप थेके किन्तु आपनि लूट करते पारबेन एखाने अनेक धरनेर गान स्किन सरि गान पावा जाए एबं बुलेट एबं ग्लोवाल अनेक किछु पावा जाए एयर ड्रॉप थेके। सो आमी आपनादेरके एई मैचटाते पुरोपुरि देखिए दिब आमी किन्तु एयर ड्रॉप फालाबो एखाने फालिए किन्तु देखिए दिब किभाबे आमी एई मैचे प्लस आनी अथवा बुइया आनी देखा जाक एई मैचटाते बुइया आसे किना। आमार टीममेट अवश्य नीचे नेमे गेछे ओके बोलछि आमी जे बुइया आनी देव तो ओर साथे आमार चैलेंज होयेछे हय प्लस आसबे आर ना हय बुइया आसबे। सो तो एई मैचटा আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা যদি বুইয়া আনতে চান বা র‍্যাঙ্ক ম্যাচে তো বুইয়া আনাটা অনেক কঠিন সো আপনাদেরকে সহজ করে আমি বলতে চাই যে আপনারা কোথাও এখানে যদি ফ্যাক্টরিতে নামেন তাহলে ফ্যাক্টরির টাওয়ারগুলো উপরে এই ডাব্বাগুলো উপরে নামবেন আর যদি আপনারা বিমা শক্তিতে নামেন তাহলে ওখানে একটা টাওয়ার আছে ওই টাওয়ারের উপরে নামতে পারেন আর সবচেয়ে বেশি সাজেস্ট হবে যে আপনার ফ্যাক্টরি ছাদের উপরে নামবেন কারণ ফ্যাক্টরি ছাদের জোনটা আস্তে আস্তে কিন্তু অনেক লেট হয় এখানে সেফ জোনটা বেশিরভাগই থাকে আর বিমা শক্তির ওখানে কিন্তু সেফ জোন বেশিরভাগ থাকে না বেশিরভাগ র‍্যাঙ্ক ম্যাচে কিন্তু এখানে ফ্যাক্টরি অথবা পিকের মধ্যেই হয় আর কি বেশিরভাগ। সো আপনারা এখানে যদি নামেন তাহলে দুই তিনটা জোন পেরিয়ে এখানে থাকতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যারা এখনও আমার বাংলা কথা মেলা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম ধরনের বিভিন্ন ধরনের সাজেশনওয়ালা পোস্ট পেতে এবং চ্যানেলটিকে আপনারা যদি আপনারা আপনাদের ভালো ভালো ফ্রি ফায়ার গেমে ভালো ভালো টিপস পেতে চান এবং আপডেট কিছু পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন কারণ আমি চেষ্টা করব সবসময় আপনাদেরকে ভালো কিছু এবং চ্যানেল ফ্রি ফায়ারের যত আপডেট যত ইভেন্ট আসতেছে সবগুলো ইভেন্ট আপনাকে দেখিয়ে দিতে এবং মজার মজার ফানি টিপসগুলো আপনাদেরকে শেয়ার করতে। সো এরকম ধরনের ইভেন্ট নিউ ইভেন্ট এবং ফানি ভিডিও আপনারা যদি মিস না করতে চান অবশ্যই আপনারা কী করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন ঠিক আছে। সো দেখুন আমি কিন্তু অলরেডি এখানে র‍্যাঙ্ক পুশ করতেছি আসলে এটা হচ্ছে আপনাদের জন্য একটা ভিডিও বানাইতেছি অনেকে বলতেছে সাজেস্ট করতেছে ভাই যে ভাই র‍্যাঙ্ক পুশ কীভাবে করব ভাই র‍্যাঙ্ক তো শুধু মাইনাস খাচ্ছি হিরোইকে যাইতে পারতেছি না ডায়মন্ডে যাইতে পারতেছি না। সো যারা এরকম ধরনের কমেন্ট করেছিলেন বা এরকম ধরনের সাজেস্ট চাচ্ছেন আপনারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর আমি আপনাদেরকে এটাই এটার মাধ্যমে বলে দিচ্ছি যে আপনারা কীভাবে র‍্যাঙ্ক পুশ করবেন সেটাই দেখুন এই ভিডিওতে। আমরা কিন্তু স্কোয়াড ভার্সেস ডিও খেলছি তো চারজন আর আমরা দুইজন নামছি
তো আপনারা চাইলে অটো ম্যাচ অফ করে কিন্তু আপনারা ডিউ খেলতে পারেন যদি আপনার টিমমেট এবং আপনি যদি একসাথে থাকেন। সো আপনার টিমমেটের সাথে যদি আপনি খেলেন তাহলে কিন্তু সহজে আপনার র্যাঙ্ক পুশ করতে পারেন। সো যারা র্যাঙ্ক পুশ করতে চান অবশ্যই টাওয়ারের উপরে নামবেন, কারণ টাওয়ারের উপরে নামলে কিন্তু আপনার এনিমি কম থাকে। সো আর যদি আপনারা টাওয়ারের উপরে নামেন যদি আপনার সাথে এনিমি থাকে তাহলে ক্যালো পাওয়ারটা যেটা ক্যালো পাওয়ারটা নিয়ে নামবেন, কারণ এখানে যদি আপনি নামেন এনিমিদের সাথে যদি ফাইট করতে চান তাহলে তখন আপনাকে ফাইটিং করে ওদেরকে মারতে হবে। সো ক্যালো পাওয়ারটা নিয়ে নামবেন, আর যারা ক্যালো ক্যারেক্টারটা পাননি অবশ্যই ক্যালো ক্যারেক্টারটা নিয়ে নেবেন। তো দেখুন আমার অলরেডি আমার কিন্তু এয়ারড্রপটা ফুল হয়ে যাচ্ছে, আর একটু বাকি আছে। তো এভাবে যখন আপনারা লড়াচড়া করবেন অবশ্যই আপনার এয়ারড্রপটা ফুল হয়ে যাবে, আর এয়ারড্রপটা যখন আপনারা ফালাবেন তখন সাথে সাথে কিন্তু আপনারা গান পেয়ে যাবেন এবং গ্লুয়াল বা বুলেট অনেক কিছু পেয়ে যাবেন। সো এভাবে আপনারা কী করতে পারেন, সহজে র্যাঙ্ক পুশ করতে পারেন। আর আপনারা যদি চারজন খেলেন, স্কোয়াড খেলেন, তাহলে আপনারা সবাই একবার টিমমেটরা একসাথে হয়ে তারপর আপনারা যদি খেলেন তাহলে সহজে কিন্তু বুইয়া পেয়ে যাবেন, র্যাঙ্ক পুশ তো হবেই প্লাস হচ্ছে বুইয়া হয়ে যাবে। আর হচ্ছে কি, আপনারা যদি র্যাঙ্ক পুশ করতে পারেন তাহলে কিন্তু সহজে বুইয়া আসবে, আপনারা যদি টিমমেটরা সবাই একসাথে থাকেন, হয় ডিউ খেলেন অথবা স্কোয়াড খেলেন সমস্যা নেই। সো এভাবে আপনারা আশা করি আপনারা বুঝতে পারবেন। সো আমার ভিডিওটা দেখুন, ঠিক আছে, আমি লাস্ট পর্যন্ত কীভাবে র্যাঙ্ক পুশ করি অথবা বুইয়া আনি সেটা দেখুন, বুইয়া আনা যায় কি না। সো আর এভাবে আপনাদেরকে আমি সাজেস্ট করবো যে আমার চ্যানেলটি এখনই যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই ধরনের ভিডিও পেতে, এই ধরনের টিপস ওয়ালা ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমার চ্যানেলটি নিউ তাই আমি সাবস্ক্রাইব কম, তাই এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করতেছি যে সাবস্ক্রাইব করুন, কারণ আমি আপনাদের অনুপ্রেরণা এবং উৎসাহ পেলে তাহলে আমি আবারও আপনাদের জন্য অনেক কিছু নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো দেখুন আমি কিন্তু অলরেডি ম্যাপটা দেখতেছি কোথায় পড়তেছে, লাস্ট জুন কোথায় পড়তেছে, সেফ জুনটা, সেফ জুন কিন্তু তৃতীয় জুনও কিন্তু এখানেই পড়ছে, ফ্যাক্টরিতেই পড়েছে। তো আপনারা অলরেডি দেখতে পারতেছেন যে আমি এয়ারড্রপ কিন্তু হাতে নিয়ে নিয়েছি, মানে আমার এয়ারড্রপ কিন্তু অলরেডি ফুল হয়ে গেছে। তো আমি এখন এয়ারড্রপটা এখানে ফালাবো, ঠিক আছে, এয়ারড্রপ ফালার পর এখান থেকে আমি এয়ারড্রপ থেকে লুট করব। তো লুট করার পরে এয়ারড্রপ থেকে তারপর হচ্ছে আমি নিচে নামবো। সো আপনারাও এইভাবে করতে পারেন আমাকে ফলো করে, ঠিক আছে। আমার টিমমেট কিন্তু অলরেডি উপরে রয়েছে, কারণ এখানে যারা এনিমি ছিল ওরা কিন্তু অলরেডি নিচে চলে গেছে। সো আমার টিমমেটকে কিন্তু অলরেডি আমি বলাই হয়েছে আগে যে নিচে যাবো না, আমরা র্যাঙ্ক পুশ করবো। সো আমরা ক্লক টাওয়ারের উপরেই থাকবো, টাওয়ারেই থাকবো। সো আমার টিমমেট কিন্তু অলরেডি নেমে গেছে, সরি আমার সাথেই আছে। সো এখন আমি এয়ারড্রপটা ফালাবো, এয়ারড্রপটা ফালিয়ে তারপরে এখান থেকে লুট করবো। সো আমি এয়ারড্রপটা ফালাচ্ছি, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। তো এইভাবে আপনারাও চাইলে, ঠিক আছে, র্যাঙ্ক পুশ করতে পারেন খুব সহজে। আর আপনারা সবসময় যদি র্যাঙ্ক পুশ করেন টিমমেট নিয়ে তাহলে এয়ারড্রপটা নিয়ে রাখবেন সবাই। আমার টিমমেট হয়তো এয়ারড্রপ নেয় নাই, ও হয়তো ফালায় নাই, যাই হোক আপনারা এইভাবে নেবেন এয়ারড্রপটা নিয়ে, তারপর আপনারা হয়তো খুব সহজে আপনারা এখান থেকে র্যাঙ্ক পুশ করতে পারেন। আর সবসময় র্যাঙ্ক পুশ যখন করবেন সবসময় টাওয়ারে এখানে নামবেন। সো দেখুন অলরেডি আমার টিমমেট কিন্তু নিয়ে নিয়েছে, অলরেডি আমার এয়ারড্রপ লুট করে ফেলেছে ও। আচ্ছা যাই হোক, ও যেহেতু লুট করছে একজন না একজন লুট করলে তো হয়। আচ্ছা দেখি ও আমাকে দেয় কি না, ও তো একটা জিনিস খুব খারাপ করেছে। আচ্ছা যাই হোক, ওকে আমি বলতেছি, দেখি ও গানটা দেয় কি না আমাকে, যদি না দেয় তাহলে নিচে চলে যাবো আর কি করবো, কাজটা ঠিক করা নাই। যাই হোক, ও একটু ফাইজলামি করছে আমার সাথে, যাই হোক ও লুট করে ফেলছে, আমার এয়ারড্রপ ছিল ও লুট করে ফেলছে, নো প্রবলেম। আমি দেখি নিচে থেকে লুট করতে পারি কি না, কারণ ও তো আমাকে কাভারেজ দিবেই, কারণ ওর কাছে গান আছে। তো এনিমি যদি দেখে অবশ্যই ও আমাকে কাভারেজ দিবে। সো আমি এই সুযোগে লুট করে নিই, ও আমার পিছে পিছে আসতেছে। সো এখানে অনেকগুলো লোড আছে, এখানে কিন্তু আপনারা চাইলে প্রথম যদি নেমে যান এখানে অনেক লোড পাবেন, ফ্যাক্টরিতে সবসময় লোড থাকে। আর যে সবসময় খেয়াল করবেন যখন আপনারা নিচে নামবেন বা কোথাও যদি নামেন তাহলে আপনারা অবশ্যই যে নীল যে আবরণ, যে একটা বেলুনের মতন গোল দাগ দেওয়া থাকে, ওইটার নিচে যদি নামেন তাহলে ওইখানে আনলিমিটেড লোড থাকে, মানে ওইখানে লোড বেশি বেশি থাকে। সো আপনারা চাইলে ওখানেও নামতে পারেন, লোড করে এনিমি যদি কিল করতে চান তাহলে ওখানে নামবেন সবসময়। আর যদি র্যাঙ্ক পুশ করতে চান আর সহজে বুইয়া আনতে চান তাহলে অবশ্যই আমার মতন এরকম ফলো করতে পারেন টিপসগুলো। অলরেডি টাওয়ারে কিন্তু একজন এনিমি আছে, ও কিন্তু আমাদেরকে গুলি করেছিল। সো আমার কাছে কোনো গুলি নেই, আমার টিমমেট কিন্তু অলরেডি গাড়িতেই রয়েছে, কারণ এখানে আমাকে ও হেল্প করবে। সো দেখি এখানে লুট করা যায় কি না, এয়ারড্রপ থেকে কোনো কিছু পাই কি না, আমার কাছে কোনো গান নেই, কোনো কিছু নেই। সো এখানেও কোনো কিছু পাই নেই,
দেখি লোড করতে হবে। এখানে আমার টিমমেট আছে, অবশ্যই আমাকে কভার দিবে। জুন কিন্তু চলে আসছে, এটা হচ্ছে থার্ড জুন, সো এটা অনেক দ্রুত যাবে। একটা মেডিকেট করে নিচ্ছি, বিকজ জুনের মধ্যে আমি নাও যেতে পারি, অথবা এনিমি একটা যদি হ্যাডশট করে দেয় তাহলে কিন্তু আমি মরে যেতে পারি। সো আপনারা আমাকে ফলো করতে পারেন, আর যারা এখনও, এই হচ্ছে এয়ারড্রপ থেকে কিছু লুট এখানে আছে, তো এখান থেকে আমি লুট করে নিলাম এনাফ। সো আপনারা চাইলে এইভাবে এয়ারড্রপ থেকে কিন্তু লুট করে নিতে পারেন। সো এইখান থেকে আমার টিমমেটও কিন্তু অনেক কিছু লুট টুট পায় নাই, ওরও কিন্তু মেডিকেট অলরেডি কমে গেছে, সো ও কিন্তু লুট করতে চাচ্ছে। সো দেখা যাক আমরা এটা বুঝে পাই কিনা। আমরা কিন্তু টপ ফাইভের মধ্যে অলরেডি চলে এসেছি। সো দেখা যাক, এখানে এয়ারড্রপ আছে, এখানে এনিমি দেখতে পারতেছি, এনিমি, ও শিট, আমার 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 টিমমেটকে অলরেডি মেরে দিল। সো ও বুঝতে পারে নাই, যাই হোক নো প্রবলেম, আমি এয়ারড্রপ লুট করে নিচ্ছি, ড্রপ থেকে লুট করে নিচ্ছি, দেখি কি কি পাইছি, এনাফ চলবে, দেখি এবার কি করা যায়, আমি একা বুয়ে আনতে পারি কিনা দেখি। টপ ফোরের মধ্যে অলরেডি চলে এসেছি, তার মানে আমরা প্লাস পাবো। আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যখন আপনারা টপ ডিউ ম্যাচ খেলেন র্যাঙ্কে, অবশ্যই আপনারা অনেক অনেক প্লাস খাবেন যদি আপনারা ভালো করে টিকে থাকতে পারেন। দেখুন সামনে কিন্তু, আমার সামনে কিন্তু অলরেডি এখানে দুইটা স্কট, একটা স্কট, তো অলরেডি একটাকে নক করে দিয়েছি, সামনে আরেকজন আছে। সো এইভাবে অনেকগুলো রয়েছে, আমি একা, সো আমাকে একটু সেভে খেলতে হবে, কারণ কি এখানে আমাকে, আমি যদি নক হয়ে যাই তাহলে আমাকে কেউ কিন্তু রিভাইভ করতে পারবে না। সো দেখুন আমি কিন্তু অলরেডি জুম করতে পারতেছি না, কারণ এটা শর্ট গান, জুম করলে আমাকে এই দিক দিয়ে আবার মেরে দিবে, দেখতে হবে। সো একটু খেয়াল রেখে খেলতে হবে, দেখা যাক। ওরা ওরা অলরেডি কিন্তু ওরা কিন্তু এখন ফাইটিং চলতেছে, আমি এখান থেকে হুদ্দায় একা বসে আছি, দেখা যাক। আর মাত্র পাঁচজন, সো ওদের মধ্যে একটা ফাইটিং হয়ে যাচ্ছে, এখানে একটা টিম আর ওইখানে একটা টিম, দুইটা টিম ফাইটিং হচ্ছে, কেউ আমাকে দেখেনি এখনও। এই যে এখানে আমার সামনে একটা টিম আছে, আর হচ্ছে লেফট সাইডে একটা টিম, আর হচ্ছে রাইট সাইডে একটা টিম, সো তাদের মধ্যে ফাইটিং হচ্ছে, আর হুদ্দাই জুনের মধ্যে মরতেছে, ইয়েস হয়ে গেল। সো বুইয়া খুব সহজে। সো আপনারা যদি এভাবে খেলেন, ঠিক আছে, আপনার টিমমেটকে নিয়ে খেলেন একসাথে, তাহলে কিন্তু আপনারা যদি এইভাবে কাভারেজ দিতে পারেন দুজন মিলে, তাহলে কিন্তু আপনারা সহজে বুইয়া।